আমার কবিতা জীবনের মূল চালিকা শক্তি আমার প্রিয় ফলোয়ার্সগণ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আমি আজ উপস্থাপন করতে চাই ওই যে রাতি দিয়ে দিবস এলে আমরা সকলেই যেন কর্মচঞ্চলতায় মেতে উঠি, আমরা যেন ঝাঁপিয়ে পড়ি। এ বিষয়ে কিছু কথা নিয়ে আমার আজ স্বরচিত কবিতা দিবস বচনে আমি কিছু উপস্থাপন করবার চেষ্টা করছি। তাহলে আজকের আমার স্বরচিত কবিতার নাম দিবস বচন। ওহে দিবস, সেই সাত সকালে তুমি আসবে বলে পূর্ব দিগন্তে দাঁড়িয়ে আছে বিভা বসু যেন সিঁদুরে সাজে। নীরব অচঞ্চল আর স্থবিরতার দায়িত্ব সেরে কাক ডাকার আগেই ওই কালো শাড়ির ঘুমটা পড়া রাত 12 ঘন্টার তরে যেন গেল চলে তার ঠিকানায় সেই আকাশের ঘরে। হে দিবস, তুমি শিশির ভিজা কাপড় ছেড়ে সূর্যতাপের উষ্ণ বসনে যখনই চলছ দারুণ বেগে, ঠিক তখনই চড়ুই শালিকের কিচির মিচির শব্দে ঘুম ভেঙে গেছে কর্মচঞ্চল মানুষের। হে দিবস, তুমি এলে বলে টিফিন কেরিয়ার হাতে শ্রমিক চলছে দ্রুত বেগে। আবার বাসে, ট্রেনে কিংবা অদূরে কোনো পাটকুলে যাবে বলে চলছে পায়ে হেঁটে। তুমি এসেছো বলে ধীবররা চলছে জাল ফেলবে, নদীতে মাছ ধরবে বলে। আর ওই দিকে দাদু ডাকছে ওষুধ খাবে বলে। সেই ভোরে তুমি এসেছো বলে শিশু কাঁদছে মাকে ডেকে। মা চোলায় রাখছে ওই রান্নাঘরে, আর নববধূর ঘুম ভাঙছে শাশুড়ির ডাকেই পুকুর ঘাটে যাবে বলে। ছাগল গরু ভেবে করছে ক্ষুধার্ত বলে। হে দিবস, তুমি এলে বলে যেন গৃহিণী এটা আনো ওটা আনো, চাল ডাল মাছ আনো বলে ফর্দ নামে ইয়া বড় কবিতা লিখেছে। শুধু তুমি এলে বলে পাওনাদার দুয়ারে আজ দাঁড়িয়ে আছে। হে দিবস, শুধু তুমি এলে বলে ছেলে মেয়েদের বাবার কত যে বকুনি পড়তে বসেনি বলে। সর্বোপরি ওই যে পেটে ক্ষুধা নামের আগুনটা লেগেছে, তাও হে দিবস তুমি এলে বলে। আমি বলি কি, হে দিবস, এত হইচই আর চারিদিকের চঞ্চলতা আর গণ্ডগোলের মূল হতা শুধু তুমি এলে বলে। এমন অভিযোগের অভিমানী কিনা জানি না। অতঃপর 12 ঘন্টা পর নিজেই দিবস আবার নীরবতা ফিরিয়ে দিয়ে চলে গেছে। আর দিয়ে গেছে ওই যে সেই কালো কাপড়ের আঁচলে ঘেরা রাতের অন্ধকারের। বলি পরিশেষে, ওহে দিবস, তোমারে কিছু কহিলাম কৌতূহল ছলে, আসলে তুমি না এলে জীবন কি চলে।